হ্যালো, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আবার নিয়ে চলে এসেছি আজকে নতুন ব্লগ। এটা মিনি ব্লগ হতে চলেছে, কেননা আজকে কি করছি সারাদিন একটু ছোট্টভাবে দেখানোর চেষ্টাই করছি। সো দেখতে থাকো। এদিকে হাসে, ও এদিকে হাসছে। চাটা কেমন হয়েছে গো? Dal is the child right track. Mind fresh. বলছিলাম যে তোমাকে কিছু কথা বলার আছে। কি অনেক কথা যেগুলো এতদিন ধরে বলতে পারিনি। হ্যাঁ, বলছি অনেক কথা ছিল বলতে পারিনি। এটা ও হচ্ছে চুলকানি ম্যান। গিটার ও জানে গানটা করছো। একটু ব্লু কালারের বিস্কুটের কোটোটা একটু দেবে? বলো, তোমার জন্য তো আমার থ্যাংক ইউ। এটা কথা বলার ছিল তোমাকে, যেটা এতদিন ধরে বলে উঠতে পারিনি। ওই বাবা, টেনে টুনে তুমি বাকে ভয় করছো? বেটা, তুমি বাকে ভয় করছো? এবার হাই করে দাও সবাইকে। তো হাই করে দাও, এটা করো না, তুমি করো আমার সাথে রোজ। বলো হ্যালো, বলে দাও, বলে দাও। আও এই মা, হাই করে দাও। হাই। শোনো, ওর প্যান্টটা এই দুটো ফুটো হয়েছে। ম্যাক্স মনে মুখে নিয়ে চলে গেছিলো, দাঁত দিয়ে দুটো ফুটো করে দিয়েছে। ওর মা ওই প্যান্টটা ওখানে নিয়ে গেছে যে পরাবে, দিয়ে প্যান্টের ফুটোটা দেখে বলছে ই মা, ম্যাক্স প্যান্টটা ফুটো করে দিয়েছো? এটা একটা হাগিস পরে আছে। তারপরে মা সেদিন আলপনা দিয়েছে পুজোর জন্য, বলছে বাহ। দেখি জুড়িতে দেখি এই ম্যাক্স, ম্যাক্স করে চলে এলো। এই ম্যাক্স, আমার পুচকু চলে আসছে। এই মা কানটা ধরে টানছে ম্যাক্সে। চলে গেছে। ওকে বাঁধবে। আরে বাঁধতে যাচ্ছে। ম্যাক্স আয়। চলে গেছে এসব। থাক বসে দিয়েছে এসব। চলে এই ম্যাক্স একদম আছে। পাপ পাপ। আমার বেশি যাবে, আমার বেশি করে বসবে। বদমাশ। ম্যাক্সকে আপ করে দাও। আপ করে দাও ম্যাক্সকে। ভয় ধরাচ্ছে ওকে। বস। হ্যাঁ, আজকে খাবে? আজকে না।
ছি সানোটাকে কত কত জায়গায় ভরে রাখে জানো টাটা বেটা টাটা এদিকে নিয়ে তুমি কোথায় যাচ্ছ হ্যাঁ টাটা হ্যাঁ ম্যাক্সের চলার স্টাইলটা ব্যাপক কাকা ক্যামেরা অফ করে দিচ্ছে রামু কাকার নিজের দাড়ি খুব প্রিয় খুব চেষ্টা করছে চাপদাড়ি নিয়ে আসার কিন্তু দুঃখের বিষয় ওর চাপদাড়ি হচ্ছে না কি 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 বলে ভবিষ্যতে ভাই জানি না কিছু একটা বলে আমি তো ছোটবেলা থেকে দাড়ি জানি না আমি তো দাড়ি জানি আমি বলবো দাড়ি না দাড়ি এগুলো ছাগল দাড়ি এগুলোকে ছাগল দাড়ি বলে ছাগল দাড়ি বলে ছাগল দাড়ি দেখবি ছোট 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 এই মুখে থুতলির কাছে থাকে দেখবি ছাগল দাড়ি বলে ছাগল দাড়ি ছাগল দাড়ি ছাগল দাড়ি এই দেখ বাইরে কি কি কাজ আছে করতে হবে দেখে না কি করছিস রে কি বলতো দুঃখ লাগছে তুমি কি করছো মা মুড়ি খাবার পকোড়া করছি মুড়ি খাবার করো দেখে তোমার খানা নিয়েছে এদিকে বর খাবার খেতে বসেছে মুড়ি হচ্ছে ওর ফেভারেট এদিকে হিয়া ও বসে আছে অ্যাংরি বার্ড কখনো বাঁদর এইসব নিয়ে মজা করছিলাম ওর সাথে একটু তো এদিকে বসে আছে ওইদিকে বসে আছে রাই দিদি খাওয়াচ্ছে রায়কে আর ও তো শুনবে না কথা ও তো জলটা নেবে ও জল খাবো বলে নেবে দিয়ে জলটা না ম্যাক্সের বাটিতে গিয়ে ঢেলে রেখে দেবে আর এই যে টিভি দেখছে ভাই আর এদিকে ম্যাক্স শুয়ে আছে আর এই যে আমার হিয়ারানি একটু ডান্স করছে সো ঠিক আছে আমরা একটু টুকিটাকি খাবার খেয়ে আমরা বেরিয়ে পড়বো কোথায় বেরোচ্ছি দেখো ওফ অত স্টাইল মারতে হবে না চলো এবারে সই জলদি এসো তো তোমার ছবি আসছে আমরা যাচ্ছি দুর্গাপুরে L&T ফাইন্যান্স অফিস সেখানে কিছু কাজ আছে সেখানে কাজ কমপ্লিট করব তারপর আসবো ওই একটু আমার না গেলেও হয় কিন্তু ওই যে বয়ের সাথে একটি সাইড ব্যাগ হওয়াটা তো দরকার আছে না তো সেই সাইড ব্যাগটা হচ্ছে আমি তো ভাবলাম একটু লং ড্রাইভে ঘুরে আসি বরের সাথে রোমান্টিক ওয়েদার ছিল মোটেও রোমান্টিক ওয়েদার ছিল না বহুত রোদ ছিল হ্যাঁ তবে আকাশটা ভীষণ সুন্দর দেখতে লাগছিলো মানে একটা সেই পুজো আসছে যে একটা ফিলিংস একটা মনের ভেতর যে একটা ব্যাপার না সেটা কিন্তু কাজ করছিল চারিদিকে কাশ ফুলে ভরা আর মানে বিশেষ করে এই যে রাস্তাটা খুব ভালো লাগে আমার এই রাস্তাটার মধ্যে ফটো তুলতে ভিডিও করতে খুব ভালো লাগে আমি যখনই যাই তখনই এই রাস্তাটা আমি ভিডিও করতে যাই আমার তো ভীষণ ভালো লাগে প্লাস মেঘ ছিল মানে একটা আলাদা রকমের ব্যাপার মানে ড্রাইভার মজা নিয়েছি এই জাস্ট আমরা পৌঁছে গেছি L&T ফাইন্যান্স অফিসে এখানে আমি ওপর একটু যাব কাজ কমপ্লিট করে নেবো আমরা আছি এখন ঠিক ফরচুনের উল্টো সাইডে দুর্গাপুর ফরচুন আর ঠিক উল্টো সাইডে L&T ফাইন্যান্সে আমাদের কাজ হয়ে গেছে আমরা এই জাস্ট অফিস থেকে বের হলাম বেরিয়ে ওকে বলছি যে কোথায় যাব বলো দিয়ে ও বললো যে হ্যাঁ একবার দাদার সাথে আমি দেখা করে নিই তারপর দেখছি কোথায় যাওয়া যাক মানে ওই আর কি হাতে অনেক যদি সময় থাকে তো কী আর করা যাবে এদিক ওদিক ঘুরে বেড়াবো এই হচ্ছে ব্যাপার
তো আমরা বেরিয়ে পড়লাম দাদার সাথে দেখা করার জন্য। বাইরে দুর্গাপুরের রাস্তাগুলো না আমার মাথায় ঢোকে না। এটা হচ্ছে জুয়েলারি গার্ডেন, যেখানে আগে বিগ বাজার ছিল সেটা এখন স্মার্ট বাজার হয়েছে। এই যে দেখো জাস্ট এইটা। তো বিগ বাজার যখন ছিল তখন তো আসা হতো, রিসেন্ট কিছুদিন আগে স্মার্ট বাজার হওয়ার আগেও আমি এসেছি, তো এখন আসিনি। এই যে দাদার সাথে লুকিয়ে ভিডিওটা করেছি, কিন্তু দাদা জানেও না যে ভিডিওটা আমি করেছি। দাদার সাথে একটু দেখা করলাম, দেন আমরা বেরিয়ে পড়েছি। দাদা পার্বণে যাওয়ার জন্য অনেকবার বলল, কিন্তু আমরা কেউ যাইনি। এই জন্যই যাইনি যেহেতু কেউ ছিল না, দিদি, হিয়া, ভাই এরা কেউই ছিল না। তো কীভাবে একা একা যাবো বলো, ওটা একটু কেমন একটু অকওয়ার্ড লাগে। তো বললাম যে নেক্সট টাইম আসবো। সো আমরা এখন এসেছি কেরালা ক্যাফেতে। তো এখানে আমি সিটি সেন্টারে, এটা ঠিক অপোজিটে কোর্টের এই সাইডটাই। তো এখানে আমি যখনই আসি তখনই এখানটাতে কিছু না কিছু খাই, আমার খুব ভালো লাগে। আমি খাইনি, কিন্তু শানু খাচ্ছে শুধু, আমি দেখছি। আমি খেতেই পারি না কারণ আমার ডায়েট চলছে। দিদি রাগ করিস না, ঠিক আছে ভাই, রাগ করিস না, রাগ করিস না, সরি, ধোসা আমার ফেভারিট। তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম, আর এই সাইডে মেঘটা দেখেছো কি ভীষণ সুন্দর লাগছে। মেঘটা মানে কি বলবো, ব্যাপক লাগছিল। মানে এসেছি একরকম ওয়েদারে, যাচ্ছে একরকম ওয়েদারে। এসেছি তখন প্রচণ্ড রোদ ছিল, যখন বেরোচ্ছি তখন এত মেঘ, আর সত্যি মানে ওয়েদারটা রোম্যান্টিক ওয়েদার হয়ে গেছিলো। আমার তো ভীষণ ভালো লাগে। তো আমরা এখানে ফুচকা নেবো এখানটায়। তো আর এদিকে কয়েক তেল আছে আর আছে, দিদির খেতে পছন্দ তাই বলছিল। কিছুদার খুব ফেভারিট ছিল কয়েক তেল মাখা, কিছুদা থাকলে মাখাতো। পেয়ারা মাখাটা মায়ের পছন্দ, পেয়ারা মাখাটা একটু বেশি করে নিয়ে কয়েক তেলটা দিদির জন্য নিচ্ছি, আর ফুচকাটাও দিদির জন্য। এখানে এমনভাবে পাতাগুলো মানে ঝরে যাচ্ছিল যেন মনে হচ্ছে স্নোফল হচ্ছে, ঠিক আছে। এত সুন্দর লাগছিল এই জায়গাটা দেখতে, ভীষণ সুন্দর লাগছিল। আমরা বেরিয়ে পড়েছি, আর বলতে গেলে সত্যি ওয়েদারটা ব্যাপক লাগছিল। মানে এত সুন্দর ওয়েদার, যাওয়ার টাইমে এক, আসার টাইমে এক। আর এই যে সবুজনগরের কাছে এই যে দু সাইডে গাছ জঙ্গল, আর মাঝে এই যে রাস্তাটা, এই রাস্তাটা খুব ভালো লাগে আমার, ছবি তুলতে খুব ভালো লাগে ঠিক আছে। আর এই যে মেঘলা ওয়েদার, মানে একটা পুজো ফিলিংস, তার সাথে এরকম ওয়েদার, তারপর এখন লং ড্রাইভ, আহা হেভি লাগছিল। তো চলো এবার বাড়ি ফিরি, অনেক হলো ন্যাকা মেয়ে আমার। তো টাটা। সো ফাইনালি আমরা বাড়ি পৌঁছে গেছি। বাড়ি পৌঁছে গেটটা বাপি এমনভাবে লক করে রাখা যে গেটটা খুলতেই আমার 5 মিনিট লাগে। তো এদিকে বর বলছে একটু ক্লোজ আপ পিকচারটা নাও না, নাহলে পিকচার নিয়ে নি আমি ভিডিও করছি, তুমি ঢোকো না, চলো না বাড়িতে এসে দেখি দিদি সুজি দিয়ে একটা পিৎজা বানিয়েছিল, যেটা আমি একটু টেস্ট করেছি, বাকিটা হিয়াচো নিয়ে নিয়েছে আমার কাছ থেকে, কারণ ওর খুব পছন্দের পিৎজাটা। এদিকে বাপি তারপর বর খেতে বসেছে, তারপর আমরা বসবো। এদিকে ম্যাক্স বরকে পেলে তো ছাড়ে না, তোমরা তো জানোই। এই যে আমায় রাইছো না, এই যে হিয়া এখানে ফুচকা খাচ্ছে, যে ফুচকা নিয়ে আসলাম, ও ফুচকা হচ্ছে ওর ভীষণ ফেভারিট। ফুচকা হলেই হচ্ছে, ফুচকা, আইসক্রিম, চকলেট। আমাদের আর কোনো ভিডিও করা হয়ে ওঠেনি, এটা সন্ধ্যাবেলায়, বাস এইটুকুই। আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর পারলে সাবস্ক্রাইব করে দিও। থ্যাংক ইউ।